हे गाइस, वेलकम टू बैक माय चैनल अमन रूपसा रूपसा ब्लग में সবাইকে রূপসা ব্লগে ওয়েলকাম করছি। আর যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাকে টাচ করে দিও যেন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার পুরানা সাবস্ক্রাইবার আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই সুস্থ আছো আর আশা করি সবাই সুস্থ থাকো, আমিও সুস্থ আছি। সুস্থ বলতে এখন এত ঠান্ডার সিজন, সর্দি কাশি লেগেই আছে। তো আজকে চ্যালেঞ্জ ভিডিও। আরেকটা কথা, আমাকে একটা বোন বলেছে যে কি নোস্ট্রেল হেয়ার ভ্যাকসিন কি এরকম একটা কিছু আমার ঠিক এরকম একটা কিছু চ্যালেঞ্জ ভিডিও করার কথা বলেছে। সে কয়েকদিনই কমেন্ট করেছে, আমি রিপ্লাই দেইনি কথাগুলো, শুধু হার্টটাকে সেন্ড করেছি। তো তার জন্য আমাকে বলেছে যে তুমি কি পড়াশোনা জানো না, এর জন্য কি পড়াশোনার কোনো রিপ্লাই দিচ্ছ না। অ্যাকচুয়ালি আমি তোমার রিপ্লাইটা দিয়েছি, তুমি দেখে নিবে। আর বলছি যে আমার যেগুলো চ্যালেঞ্জ করতে ইচ্ছে হয় না সেগুলি আমি করি না। তার জন্য আমি পড়াশোনা জানি কি জানি না সেটা তো আমি কারো কাছে বলতে যাব না যে আমি পড়াশোনা জানি কি জানি না। আর হচ্ছে তো তোমাকে বলছি যে আমাকে কমেন্টটা করেছো তাকে বলছি তুমি যে চ্যালেঞ্জ ভিডিওটা দিয়েছো আমার সেই চ্যালেঞ্জ ভিডিওটা আমি করতে পারবো না, সেটা অনেক কঠিন চ্যালেঞ্জ ভিডিওটা, তো তার জন্য করবো না। আমি অনেকে আমাকে অনেক রকমের চ্যালেঞ্জ করতে বলে কিন্তু আমি করি না, কারণ সবগুলো করা সম্ভব না। চ্যালেঞ্জ ভিডিও করি বলেই যে সব কিছুই করে নিব, নিজেরও তো কিছু আছে পেন বলে, তার জন্য আমি করব না। তো আজকের চ্যালেঞ্জ ভিডিওটা হচ্ছে হাই তোলা ভিডিওটা আগেও আমি করেছিলাম, তো আজকে আবার চলো আরও একবার করেছি হাই তোলা চ্যালেঞ্জ ভিডিও। তো অ্যাকচুয়ালি হাই তোলা চ্যালেঞ্জ ভিডিওটা কিন্তু সহজ না, আমার ঘুম আসতে হবে, ঘুম আসলেই তো আমার হাইটা আসবে, তো তার জন্য কিছু একটা করতে হবে। এখন কি করব সেটাই ভাবছি, কারণ এখন তো প্রায় সকাল 11টায় বাজে, তার জন্য হয়তো হাই তোলা ভিডিওটা আমার হাইও আসছে না। তো চলো তবুও ট্রাই করছি। এগুলি সব রিয়েল হাই। হাই আসছে কিন্তু দেখতেই পারছো চোখে জল এসে পড়ছে, কারণ এটা সবগুলো রিয়েল হাই দিচ্ছি। আর সবাই ভিডিও দেখে লাইক করো, কমেন্ট কিন্তু নিশ্চয়ই করবে, তাহলে বুঝতে পারবো আমি যে ভিডিওটা সবাই দেখছে।
আর তোমরা যারা আমাদেরকে রিকোয়েস্ট পাঠাও, চ্যালেঞ্জ ভিডিও করার জন্য রিকোয়েস্ট পাঠাও, তাদের কাছে তো চ্যালেঞ্জ রিকোয়েস্ট পাঠানোটা অনেকটা ইজি, কিন্তু আমরা যারা চ্যালেঞ্জ ভিডিও করি মানে রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করে সেগুলোকে সম্পূর্ণ করে ভিডিওটাকে কমপ্লিট করা, তো এটা কিন্তু অনেকটাই কষ্টকর কাজ। তোমরা হয়তো দেখো, এনজয় করো, ভাবো খুব ইজিলি হয়ে যায়, কিন্তু না, ইজি না, অনেকটাই কষ্ট।